হ্যালো ট্রাভেল শুটার্সের বন্ধুরা, ভারতবর্ষের কাছে আজ বেশ বড় একটা দিন। চুক্তির 4 বছর পর আজ প্রথম পর্বে 5টি রাফাল যুদ্ধবিমান হাতে পাচ্ছে ভারত। গত সোমবার ফ্রান্স থেকে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছিল সেগুলি। আমরা তার ভিডিও দেখিয়েছি, আপনাদেরকে ইনফরমেশান দিয়েছি। আর আজ বুধবার বিকালে হরিয়ানার আম্বালা বায়ুসেনা ঘাঁটিতে নামবে ওই 5টি অত্যাধুনিক যুদ্ধবিমান। অতিথিদের ঘিরে এই মুহূর্তে সাজো সাজো রব পড়ে গিয়েছে আম্বালা বায়ুসেনা ঘাঁটি এবং সংলগ্ন এলাকায়। আরও একটি খবর আমি এখানে দিয়ে দিই, এই 5টি বিমান তো আসছেই, একটি তো আগেই এসছিল, যাতে ট্রেনিং চলছে ভারতের পাইলটদের, যারা আগামী দিনে রাফেল যুদ্ধবিমানটি চালাবে। এছাড়াও আরও 5টি যুদ্ধবিমান কিন্তু রেডি আছে ফ্রান্সে, সেগুলিও আগামী কয়েকদিনের মধ্যেই ভারতে এসে যাবে বলে জানা যাচ্ছে। রাফাল এসে পৌঁছানোর আগে নিশ্চিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে কিন্তু আম্বালা বায়ুসেনা ঘাঁটিকে। বায়ুসেনা ঘাঁটি সংলগ্ন এলাকায় জারি হয়েছে 144 ধারা। একসঙ্গে 4 জনের বেশি মানুষ জমায়েত করতে পারবে না সেখানে। ড্রোন ওড়ানো, ছবি তোলা এবং ভিডিও রেকর্ড করার উপরেও নিষেধাজ্ঞা বসানো হয়েছে। পাক সীমান্ত থেকে মাত্র 200 কিলোমিটার দূরে অবস্থিত আম্বালা বায়ুসেনা ঘাঁটিতে এদিন হাজির থাকছেন বায়ুসেনা প্রধান এয়ার মার্শাল রাকেশ কুমার সিং ভদৌরিয়া। ফ্রান্সের সঙ্গে রাফাল চুক্তি স্বাক্ষরিত হওয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। এদিন সেখানে রাফাল যুদ্ধ বিমানগুলিকে স্বাগত জানাবেন তিনি। তার জন্য আশেপাশের এলাকাগুলিকেও সতর্ক করে দেওয়া হয়েছে। আম্বালা বায়ুসেনা ঘাঁটি সংলগ্ন ধুলকোট, বলদেবনগর, গরনালা এবং পঞ্জখোড়া গ্রামেও 144 ধারা জারি করা হয়েছে। ছাদে উঠতেও নিষেধ করা হয়েছে গ্রামবাসীদের। স্থানীয় এক বিধায়ক আবার গ্রামবাসীদের মোমবাতি জ্বালিয়ে রাফাল যুদ্ধ বিমানগুলিকে স্বাগত জানানোর নির্দেশ দিয়েছেন। 2007 সালে ইউপিএ সরকারের আমলেই ফ্রান্সের দাসল্ট এভিয়েশনের কাছ থেকে 126টি রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি হয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদীর ক্ষমতায় আসার পর দাসল্টের সঙ্গে নতুন করে চুক্তি হয় ভারতের। ঠিক হয় তাদের কাছ থেকে 36টি রাফাল যুদ্ধবিমান কেনা হবে। সেই বাবদ 59,000 কোটি টাকার চুক্তি স্বাক্ষরিত হয়। মোদী সরকারের এই চুক্তি নিয়ে সরব হয় কংগ্রেস সহ বিরোধীরা। অভিযোগ ওঠে ইউপিএ আমলের চুক্তি অনুযায়ী বিমান পিছু সেখানে 570 কোটি টাকা দাম পড়ছিল। নয়া চুক্তি করার পর বিমান পিছু দাম পড়েছে 1670 কোটি টাকা করে। অনেক বেশি দামে চুক্তি করা এবং অনিল আম্বানি সংস্থাকে বিমান তৈরির বরাত পাইয়ে দেওয়া নিয়েও সেই সময় বিরোধীদের আক্রমণের মুখে পড়ে মোদী সরকার। সেই বিতর্ক কাটিয়েই আজ ফ্রান্স থেকে ভারতে এসে পৌঁছাচ্ছে 5টি রাফাল যুদ্ধবিমান। গতকাল ভারতীয় বায়ুসেনার তরফে বেশ কিছু ছবি প্রকাশ করা হয়। তাতে দেখা যায় মাটি থেকে 30,000 ফুট উঁচুতে আকাশেই একটি ফরাসি ট্যাঙ্কার থেকে জ্বালানি ভরা হচ্ছে রাফালে। ভারতে আসার আগে সংযুক্ত আরব আমিরশাহীর আল ডাফরায় ফরাসি বায়ুসেনা ঘাঁটিতে একবার নামে রাফাল বিমানগুলি। সেখান থেকে এদিন বিকালে ভারতে এসে পৌঁছানোর কথা। রাফালের সঙ্গে ফরাসি বায়ুসেনার 2টি A330 ফিনিক্স MRTT জ্বালানি বিমানও রয়েছে। করোনা পরিস্থিতি সামাল দিতে তার মধ্যে একটিতে 70টি ভেন্টিলেটর ও 1 লক্ষ টেস্ট কিটও রয়েছেন 10 জন স্বাস্থ্যকর্মী ও চিকিৎসকের একটি দলও। তো এই ছিল রাফাল যুদ্ধবিমান নিয়ে আজকে সবথেকে গুরুত্বপূর্ণ খবর। আগামী এই রাফাল কখন নামবে বা কী পরিস্থিতি আমরা জানাবো। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে লিখবেন আপনার মতামত। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।